বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজি চিকেন ফ্রাই করছুম। ব্যাকিল লই উপকরণ সয়া সস, হলুদ, মরিচ, লবণ, ধনিয়া বাড়া, জিরা বাড়া, হলুদ বাড়া, আদা রসুন নারকেল বাড়া ব্যাকিল লইয়ারে সুন্দর করিয়ে এখন দিয়ে আর পেঁয়াজ বাড়া দিই একখানে স্কিপ হয়ে গিয়ে ওনারা বুঝে নেবেন। পেঁয়াজ বাড়াও দিই 2 চামচ অনুযায়ী। এখন সয়া সস দিই, সুন্দর করে ব্যাকিন মাখি লইম। তারপর ডিম দিম, তারপর কর্নফ্লাওয়ার দিম সুন্দর করে, তারপর মাখি 1 ঘন্টা ফ্রিজের মধ্যে রাখি দিম। 1 ঘন্টা ভালো করে ম্যারিনেট হইলি তারপর দিয়ে সুন্দর করি আর ভাজি লইম তেলত। একখানা করি আর সরষের তেলও দিই, আর সর্ষে বাড়ানো আসলে তাহলে সরষের তেল দিই। হতে গরম সর্ষে বাড়া তাইলে সর্ষে বাড়া দিতে পারবেন। সরিষার তেল দিই। এখন ডিম দিই, তারপর দিয়ে কর্নফ্লাওয়ার দিম। মাখি 1 ঘন্টা ফ্রিজের মধ্যে রাখি দিম। আপনারা বেকম ভালো আছেন তো? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ওনারা বেক্ষণ সুন্দর সুন্দর কমেন্ট ঘটনাতে বেশি ভালো লাগে। ওনারা লাইক করিবেন, শেয়ার করিবেন, সাবস্ক্রাইব করিবেন। তো বেল আইকন ক্লিক করে দিবেন, তাহলে ওনার কাছে নোটিফিকেশন যেত। সুন্দর মাখি মাখি ফ্রিজত রাখি দিম 1 ঘন্টার লাই। এখন তেলের মধ্যে ফ্রাই করি ফেলাইম সুন্দর করি। বাচ্চা হলো ছোটো বাচ্চা হল তাহলে গরম মধ্যে বহুত কিছু বানাম পরে প্রত্যেকদিন একখান না একখান। আর বে রিকোয়েস্টের রেসিপি আছে তার নাই আমি বানাই। আর আমি বেশি পছন্দ করে চিকেন ফ্রাই। তাহলে আর তো সবসময় গরম বানাম পরে। ওনারা আল্লাহ দোয়া করিবেন, আমি আস্তে আস্তে যেন আগে যেতে পারি। এখন বেকিং দিয়ে দিই তেলত আস্তে আস্তে করে ফ্রাইব দি। মাঝারে আঁচত দম পড়ব ন, বেশি দুধ হয়ে যাইব গই ভিতরে হইতো ন। প্রায় আধা ঘন্টা বাজম পড়ব মাঝারে আঁচ দিয়ে। সুন্দর করিয়ে ন বাজিলি ভিতরে কাঁচা তাই যাইব। ওনারা আল্লাহ দোয়া করিবেন, আমিও আল্লাহ দোয়া করি। এখন তুলি লইলর। ওনারা বেক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।